হ্যালো, কেমন আছো? কে বলছেন আপনি? আমাকে চিনতে পারছো না? এত তাড়াতাড়ি ভুলে গেছো? হ্যাঁ, ভুলে গেছি। বাহ, ভালো। কিছু কি বলবেন? কেমন আছো? না মরে বেঁচে আছি। নতুন কাউকে কি পেয়েছো? না, ও তাই? কেন আসেনি? সেটা তোমাকে বলতে পারবো না। এতদিন পর হঠাৎ মনে পড়লো কেন? না, এমনি। আচ্ছা, একটা কথা বলি। হ্যাঁ, বলো। তুমি কি এখনো আমার কথা ভাবো? এখনো কি আমাকে ভালোবাসো? না, এখন আর তোমার প্রতি আমার কোনো অনুভূতি নেই। এখন আর তোমাকে ভালোবাসি না। এখন আর তোমাকে মনেও পড়ে না। এখন আমি একলা চলতে শিখে গেছি। সরি। সরি কেন? না, কিছু না। তোমাকে একটা কথা বলবো? বলো। আমি কি দোষ করেছিলাম যে আমাকে ছেড়ে অন্য একজনের হাত ধরে চলে গেলে? আমার কি অপরাধ ছিল যে আমাকে এত কষ্ট দিলে? আমার জীবনটা তো নষ্ট করেছো, কিন্তু এখন যে তোমার জীবনে আছে তাকে কষ্ট দিও না। আচ্ছা, এখন যদি আমি তোমার জীবনে ফিরে আসতে চাই, তাহলে কি করবে? শোনো, আমি এমন একটা ছেলে যে আমাকে পাবে সে খুব লাকি। আর তুমি তো আমাকে পেয়েও হারিয়েছো। তোমার মতো বোকা আর হয় না। তুমি আমাকে ঠকিয়েছো, তার মানে আমি বোকা নই। আমি বিশ্বাস করেছি তাই ঠকেছি। আচ্ছা, এখন রাখছি। প্লিজ ফিরে এসো। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।